আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। ছোট বড় সবারই কমন একটা সমস্যা হলো সর্দি কাশি বা ঠান্ডা লাগার প্রবণতা। বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো কথাই নেই। এমনিতেই ছোট বাচ্চাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম থাকে বলে শীত গরম 12 মাসই অথবা দেখা যায় আবহাওয়ার সামান্য একটু তারতম্য হলেই সর্দি কাশি তাদের লেগেই থাকে। আর ছোট বাচ্চাদের যেহেতু শারীরিক গঠনটা কেবল আস্তে আস্তে হওয়া শুরু করে অথবা তাদের শরীর অনুযায়ী যে ইমিউন সিস্টেম সেটা পুরোপুরি ডেভেলপ হয় না, যার জন্য রোগ প্রতিরোধ করার ক্ষমতা তাদের কম থাকে। আর এর ফলে পরিবেশে ঘুরে বেড়ানো যে ভাইরাস সেগুলো খুব সহজে বাচ্চাদেরকে অ্যাটাক করে। আর এর ফলে কিন্তু বাচ্চাদের সর্দি কাশি খুব ঘন ঘন হয়ে থাকে। তো যেহেতু ছোটো বাচ্চাদের ইমিউন সিস্টেমটাকে বাইরে থেকে আলাদা করে গ্রো করার কোনো উপায় নেই, অথবা তাদের এটা যেহেতু অটোমেটিক একটা সিস্টেম, তাদের বয়সের সাথে সাথে যেহেতু এটা গ্রো করবে, তো সেক্ষেত্রে যদি বাচ্চাদের সর্দি কাশি লেগেই যায়, সেটা যে কোনো কারণে হোক, সেক্ষেত্রে বাসায় রেখে কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারেন। যেমন সর্দি লেগে যায়, সেক্ষেত্রে বাচ্চাকে প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার খাওয়াবেন, কারণ তরল জাতীয় খাবার বাচ্চার ভিতরের যে জমানো কফ বা সর্দি সেটাকে পাতলা করতে সাহায্য করে। আর এই পাতলা সর্দিটা পরবর্তীতে নাক দিয়ে বের হয়ে যায়, অথবা অনেক সময় দেখা যায় বাচ্চার পায়খানার সাথেও অটোমেটিক চলে যায়। আর এর ফলে ভিতরে বা তার লাংসে যখন এই কফ বা সর্দিটা ক্লিয়ার হয়ে যাবে, তখন কিন্তু সে ভিতরেও আরাম পাবে। টক জাতীয় খাবার একটু বেশি করে খাওয়াবেন। টক জাতীয় যে ফলগুলো আছে, লেবু, মাল্টা, কমলা, এইসব খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আর ভিটামিন সি কিন্তু শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়াতে খুব দ্রুত সাহায্য করে। আর তাই চেষ্টা করতে হবে যে সর্দি কাশি হলেই বাচ্চাদের একটু তরল জাতীয় খাবার এবং পাশাপাশি টক জাতীয় খাবার একটু বেশি করে খাওয়ানোর জন্য। তাছাড়া দেখা যায় যে ঠান্ডা লাগলে অনেক সময় আমাদের জিহ্বার যে টেস্ট বাডগুলো থাকে সেগুলো কার্যকারিতা অনেকটা কমে যায়, যার জন্য বাইরের অন্য কোনো খাবার খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু টক জাতীয় খাবারটা তখন দেখা যায় খেতে একটু ভালো লাগে বা মুখে একটু রুচির সৃষ্টি করে। আর যার জন্য বাচ্চাদের যখনই সর্দি কাশি লাগবে চেষ্টা করবেন অল্প অল্প করে একটু টক জাতীয় খাবারটা দেওয়ার জন্য। এতে তার মুখেও ভালো লাগবে, পাশাপাশি তার রোগ প্রতিরোধ করার ক্ষমতাও কিছুটা বাড়তে সাহায্য হবে। অবশ্যই প্রোটিন জাতীয় খাবার বাচ্চাকে বেশি করে দিতে হবে। তো প্রোটিন বলতে প্রথমে আমাদের মাছ মাংসের কথা আসে, তবে আমাদের চারপাশে খুব সহজলভ্য একটি প্রোটিন হচ্ছে ডিম, কারণ ডিমে প্রায় 98% প্রোটিন থাকে। আর এই ডিমটা খুব সহজেই আমাদের চারপাশে পাওয়া যাচ্ছে, বাচ্চাকে খাওয়ানো খুব ইজি, এবং এটা বিভিন্ন ফর্মে আপনি বাচ্চাকে খাওয়াতে পারবেন। সিদ্ধ, পোস অথবা ভাজি, যেভাবে খাওয়ান না কেন, প্রতিটা ক্ষেত্রেই ডিমের গুণাগুণ মোটামুটি একই থাকে, যার জন্য প্রোটিনের একটা ভালো উৎস হিসেবে ডিমটা বাচ্চার খাবারে প্রতিদিন আপনি রাখতে পারেন। এবং এর পাশাপাশি চেষ্টা করবেন অন্যান্য যে প্রোটিনজাতীয় খাবারগুলো সেগুলো রাখার জন্য, তবে ডিমটা প্রতিদিন রাখলে ভালো হয়। আর এতে বাচ্চার প্রোটিনের যে চাহিদা সেটা খুব দ্রুত পরিপূর্ণ হবে এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতাও বাড়বে। বাচ্চার সর্দি কাশি লাগলে চেষ্টা করবেন যে সকালবেলা 1 চামচ মধু খাওয়ানোর জন্য, কারণ মধু ন্যাচারাল একটি খাবার এবং এটি সর্দি কাশি কমাতে অনেকাংশে সাহায্য করে থাকে। চেষ্টা করবেন বাচ্চাকে প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে গোসল করানোর জন্য, এবং সেটা অবশ্যই সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে হতে হবে। এর আগে বা পরে যে কোনো সময় করালে কিন্তু বাচ্চা ঠান্ডাটা বেশি লেগে যাবে। তবে শীতকালে অনেকে ধারণা করেন যে প্রতিদিন গোসল করালে বাচ্চা ঠান্ডা লাগবে, কিন্তু এটা কিন্তু একেবারে ভুল ধারণা। কারণ আপনি যখন বাচ্চাকে প্রতিদিন গোসল করাবেন, এতে কিন্তু বাচ্চার শরীরের তাপমাত্রাটা এটা নির্দিষ্ট পরিমাণে বজায় থাকবে। কিন্তু হঠাৎ করে যখন আপনি 2 থেকে 3 দিন পরে বাচ্চাকে গোসল করাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার পানির সংস্পর্শে হঠাৎ করে তাপমাত্রাটা নেমে যাবে, এবং এটার ফলে কিন্তু বাচ্চার ঠান্ডা আরও দ্রুত লাগবে। তাই চেষ্টা করবেন যে প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে গোসল করানোর জন্য, অ্যাটলিস্ট 1 দিন পর হলেও বাচ্চাকে চেষ্টা করবেন গোসলটা করানোর জন্য, তবে প্রতিদিন করতে পারলে সবচেয়ে ভালো। 6 মাসের নিচে যেসব বাচ্চারা শুধুমাত্র বুকের দুধ খায়, তাদের ক্ষেত্রে কিন্তু বাচ্চার পাশাপাশি বাচ্চার মাকেও সাবধান থাকতে হবে, কারণ বাচ্চার মায়ের যদি সর্দি কাশি বা অ্যালার্জির সমস্যা বেশি হয়, সেটা কিন্তু বুকের দুধের মাধ্যমে বাচ্চার মধ্যেও ট্রান্সফার হতে পারে, যার ফলে মায়ের সর্দি কাশি বা ঠান্ডা লাগলে সেই ভাইরাসটা কিন্তু বাচ্চার মধ্যেও অ্যাটাক হয়। আর তাই অবশ্যই বাচ্চাকে সাবধানে রাখার পাশাপাশি বাচ্চার মাকেও সাবধানে থাকতে হবে। এক্ষেত্রে পরিবারের অন্যান্য সদস্যদেরকেও বাচ্চার মাকে সাহায্য করতে হবে। শীতকালে আমরা একটা কাজ করে থাকি, সেটা হচ্ছে ঘরের দরজা জানালা খুব একটা খুলতে চাই না বা সবসময় বন্ধ রাখি। তো এতে যেটা হয় যে ঘরের ভিতরকার যে বাতাসটা থাকছে সেটা কিন্তু পাস হতে পারছে না, আর ঘরের এই বদ্ধ বাতাসে কিন্তু অটোমেটিক ভাইরাস ব্যাকটেরিয়া গ্রো করে। আর এর ফলে কিন্তু এই ভাইরাস ব্যাকটেরিয়া খুব সহজেই বাচ্চাদেরকে বা পরিবারের অন্যান্য সদস্যদের আক্রান্ত করতে পারে, যেটা শুধুমাত্র সর্দি কাশি না, অন্যান্য অসুখ বিসুখ ছড়াতেও সাহায্য করে থাকে। তাই চেষ্টা করবেন যে শীতকালে বাইরে কুয়াশা থাকলেও একটা নির্দিষ্ট টাইমে অ্যাটলিস্ট আধা ঘন্টা বা 15-20 মিনিটের জন্য হলেও ঘরের দরজা জানালা খুলে অ্যাটলিস্ট ভিতরের বাতাসটা বাইরে পাস করে দেওয়ার জন্য।
এছাড়া পরিবারে কেউ যদি ধূমপান করে থাকেন, সেই ধূমপানের ফলে যে বাতাসটা সৃষ্টি হয় সেটাও কিন্তু অনেক সময় বাচ্চার ভিতরে গিয়ে কাশির সৃষ্টি করতে পারে, যেটা পরবর্তীতে আস্তে আস্তে সর্দি কাশি বা নিউমোনিয়ার দিকে যেতে পারে। তাই এই অভ্যাসটা যদি পরিবারে কারো থেকে থাকে, এটা আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে, বা অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে এই ধূমপানটা না করার চেষ্টা করতে হবে। মোটামুটি এই ঘরোয়া এই স্টেপগুলো যদি একটু ফলো করেন, তাহলে বাচ্চার সর্দি কাশি লাগলেও কিছুটা হলে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আর আগেই বলেছি যে এটা একটা ভাইরাল ইনফেকশন, যার ফলে কিন্তু বছরের বিভিন্ন সময় বাচ্চাদের এটা হতেই পারে বা হবেই। তো সেক্ষেত্রে এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। বিশেষ করে অভিভাবকরা খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায়, তো এটা আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আর অভিভাবকরা যদি বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যান, সেটা কিন্তু বাচ্চার উপরও একটা প্রভাব বিস্তার করে। আর তার চেষ্টা করুন বাচ্চার যে কোনো অসুখ বিসুখেই দুশ্চিন্তাগ্রস্ত না হয় ধৈর্য ধরার জন্য। অনেক সময় ধৈর্য সহকারে কিছু জিনিস যদি আমরা মোকাবেলা করি, সেক্ষেত্রে কিন্তু অনেক অসুখ বিসুখকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।